আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আমি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো এরকম চিকন কালো বেগুন দিয়ে ছোট মাছের শুটকি। আমি যেভাবে রান্না করি, অনেকে অনেকভাবে রান্না করে। আমার রান্নাটা খুবই সিম্পল, কিন্তু খেতে অনেক মজা হয়। অনেকে হয়তো এভাবে রান্না করেন। তো আসেন আমরা দেখে নিই যে আমি কিভাবে রান্না করি। এই বেগুনটা খেতে অনেক মজা। এটা আপনার মাগুরা বা ফরিদপুর, মাগুরা ওই দিকটাতে বেশি হয়। এটা দিয়ে আমার কাছে শুটকিটা বেশি মজা লাগে। আমার নানু অবশ্যই বেগুন দিয়ে শুটকি অনেক মজা করে রান্না করে। একটু এরকম লম্বা করে কেটে রাখছি। একটু একটু এরকম লম্বা লম্বা কাটতে হবে, কারণ বেগুন খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এর ভিতরে 2টা আলু দিছি। সেটা হচ্ছে আলুগুলো কিন্তু একটু মোটা মোটা এরকম লম্বা করে মোটা মোটাভাবে কাটতে হবে। এই যে আমি অলরেডি 2টা কেটে ফেলছি এরকমভাবে। আর শুটকিটা এরকম ছোট শুটকি অবশ্যই আপনি একটু চুলায় ভেজে, কড়াইতে একটু ভেজে তারপরে এইভাবে একটু গরম পানিতে ভিজায় রাখবেন, তাহলে শুটকির ঘ্রাণটা অনেক ভালো আসে। আমি এখন বেগুনের জন্য পেঁয়াজ কাটবো। বেশি পেঁয়াজ দিব না, তাহলে তরকারিটা বেশি মিষ্টি মিষ্টি হয়ে যাবে। আমি একটা পেঁয়াজ দিব, একটা বা 1.5 এরকম, একটার অর্ধেক এরকম পেঁয়াজ দিব। রসুন দিব একটু। এই যে এখানকার পেঁয়াজগুলো অনেক বড় বড় হয়, এই যে বড় বড় হয়। তো আপনার একটাতে একটা কাটলে এই যে এরকমভাবে আমি এটা হচ্ছে বেগুনের জন্য কেটে নিব। যারা অনেক ঝাল পছন্দ করেন, বেগুন শুটকি যেহেতু, আরও বেগুন দিয়ে শুটকিতে চচ্চড়ি, ঝাল অনেক চড়া দিতে পারেন। আমি ঝাল পছন্দ করি, কিন্তু আমি ইচ্ছা থাকলেও ওরকম বেশি দিতে পারি না, কারণ আমার বাসার মানুষ অত বেশি ঝাল খায় না। সেই জন্য আমাকে একটু কম কম করেই দিতে হয়। আমি বেগুনের জন্য এই 5টা কাঁচামরিচ নিচ্ছি। যারা অনেক বেশি ঝাল খান তারা আরও অনেক বেশি দিতে পারেন। তবে বেগুন চচ্চড়িতে, শুটকিতে চচ্চড়িতে ঝালটা একটু বেশি হলেই ভালো লাগে, কিন্তু আমি নিরুপায় দিতে পারতেছি না। আমি এই 2 কোয়া রসুন দিব, শুধু 2 কোয়া রসুন। রসুনটা অনেক সময় আছে কি এরকম না করে আপনি ছুরি দিয়ে করেন। যারা ছুরি দিয়ে রসুনটা যারা ছুরি দিয়ে কাজ করেন তাদের জন্য এরকম রসুনটা রেখে এরকম করে এরকম দিলে দেখবেন একটু এরকম থেতলে যাবে রসুনটা। এই যে দেখেন এরকম থেতলে যাবে। থেতলে গেলে হয় কি, পরে এরকম কুচি করলে রসুনগুলো একেবারেই মিহি কুচানো হয়ে যায়। এই যে দেখেন আমি এভাবেই করি। যদিও এটা আমি শিখেছিলাম যে কোনো একটা টিভি প্রোগ্রাম থেকে, মাস্টার শেফ ইংলিশ যেটা, ওইটার থেকে। তো আমি এখন চলে আসবো আমার সেই ঐতিহাসিক ননস্টিকের প্যান। এটা আমার খুবই পছন্দের, আমি আগেও বলেছি একটা ভিডিওতে। তো আমি বেগুনটা আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম, ওটা এখন এখানে দিয়ে দিব বেগুনগুলা। আর বেগুনের ভিতরে আমি শুটকিটা যে ধুয়ে রেখেছি, সেই ধোয়া শুটকিগুলো দিয়ে দিব। এর ভিতরে এখন আমি এক এক করে পেঁয়াজ দিয়ে দিব, রসুন দিব। আমার নানু আপু এইভাবে রান্না করে, ওনারটা খুবই মজা হয়। আমার নানু আপুর বাড়ি মাগুরা, ওনারটা খুবই মজা হয়। যদিও আমারটা ওনার মতন কখনোই হবে না, তারপরেও ট্রাই তো করতেই পারি। তো এইগুলো দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে হচ্ছে মশলা। এখন আমার এই বেগুনটাতে যতটুকু লবণ প্রয়োজন, আমি এরকম হাতে লবণ নিয়ে নিব। নিয়ে এটা এভাবে দিয়ে প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুটকি আর বেগুনের সাথে ভালোভাবে এভাবে মাখায় নিব। হয়তো বা আমার এখানে এখন মনে হচ্ছে যে এটা ধরবে না অনেক বেশি, কিন্তু বেগুনটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমার সবগুলো নিচেই পড়ে থাকবে। এখন দেখলে এমন মনে হলো। তো এরকমভাবে মাখানোর পরে আমার
এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়োটা আমি পরে দিব, কারণ এইভাবে যদি আমি এখন হলুদ দিয়ে তরকারিটা মাখাই তাহলে আমার হাতটা হলুদ হয়ে যাবে। তো এই জন্য আমি হলুদ দিয়ে মাখাবো না, আমি সব মশলা দিয়ে মাখাবো। মাখানোর পরে আমি একেবারে পানি যখন প্রয়োজনীয় পানিটুকু দিয়ে দিব, তখন যে আমি হলুদটা দিয়ে আর তেলটা দিয়ে চুলায় বসায় দিব। তো এইভাবে খুবই সামান্য মশলা দিতে হবে, না হলে কিন্তু শুটকির যে ফ্লেভারটা ওটা থাকবে না, খেতে মজাও লাগবে না। তো এই যে এইভাবে মাখায় নিতে হবে, এই যে এভাবে মাখায় নিতে হবে। তো আমি এখন এই যে চুলায় বসাই দিচ্ছি। এখন আমি এর ভিতরে চামচ দিয়ে আমার প্রয়োজনে যতটুকু হলুদ দরকার আমি এইভাবে হলুদ দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব তেল। আগেও দেখাইছি যে আমি অলিভ অয়েল খাই। তেলটা যার যতটুকু প্রয়োজন সে ততটুকু দিবেন, এখানে বলার কিছুই নাই। এরপরে দিবেন প্রয়োজন মতন পানি। পানিটা বেশি দেওয়া যাবে না, কারণ আপনার আলু, বেগুন, পেঁয়াজ সবকিছু থেকেই কিছু না কিছু পানি বের হবে। তো সেই ক্ষেত্রে পানিটা বেশি দেওয়া যাবে না, পানি হালকা দিতে হবে। রান্নাঘরে কাজ করতে গেলে টুকিটাকি শব্দ হবেই, এটা থেকে এড়ানোর কোনো উপায় নাই। এই যে এই পাশে আমার উস্তে ভাজি হচ্ছে, এখানে আমার বেগুন হচ্ছে। মনে হলো লবণ সামান্য লাগবে, এই জন্য আমি আরেকটু দিলাম। এইভাবে এখন আমি ঢেকে দিব। এই যে আমার বেগুনটা দেখেন, আমি সামান্য পানি দিচ্ছি, কিন্তু বেগুন থেকে, আলু থেকে, শুটকি সব কিছু থেকে একটু একটু পানি বের হয়েছে। এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, করলে বেগুনগুলো একেবারেই ভেঙে যাবে। এখন ঠিক এইভাবে একদম টান টান, অনেকে আছে একটু এরকম ঝোল ঝোল পছন্দ করেন, তারা এখনই নামায় ফেলবেন। আর যারা একটু পুরো পুরো পছন্দ করেন আরও কিছুক্ষণ রাখতে হবে। তো আমি একটু পুরো পুরো পছন্দ করি, এই জন্য বেগুনটা আমি আরও কিছুক্ষণ রাখবো। রান্না করা হয়ে গেছে, এই যে বেগুন দিয়ে ভাত খাচ্ছে। বলো কেমন লাগলো? খুব টেস্ট। হ্যাঁ, বেগুন কিন্তু খুব টেস্ট হয়েছে। আসলে কি বেগুন ভালো হয়েছে? হ্যাঁ, অনেক ভালো। তো আমার বেগুন রান্না করা হয়ে গেছে, আমার উস্তে ভাজি হয়ে গেছে, আলু ভাজি হয়ে গেছে, সব কিছুই শেষ। এখন আমাদের খাওয়ার সময়। তাহলে আজকের মতন আপনারা ভালো থাকেন, পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।